সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবরা টিভি লাইভে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটির আজকের বিষয় হচ্ছে যে আমাদের যাদের ফ্রিজ আছে অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন এবং ফোন করে বলছেন যে আমাদের ফ্রিজটা বাসায় ফ্রিজে প্রচুর পরিমাণ নর্মালে যে অংশটা থাকে এটা প্রচুর পরিমাণে আইস হয়ে যায়। তো আজকে এরকম একটি ফ্রিজ আমি আপনাদের লাইভে নিয়ে এসেছি এবং কি আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের আমি বুঝিয়ে দিব কিভাবে এই সমাধান করবেন এবং কি সমস্যার জন্য এই নর্মাল অংশে এত পরিমাণে বেশি পরিমাণে আইস হয় যা আপনারা আমি আপনাদের লাইভে দেখাচ্ছি। এটা ফ্রিজের একটি নর্মাল অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্রিজের অনেক বয়স হয়ে গেছে, 4 থেকে 5 বছরের উপর হয়ে গেছে ফ্রিজটা। তো ফ্রিজটা এখন নর্মালে প্রচুর বরফ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা ডিপে যে পরিমাণে বরফ হয় ঠিক সেম পরিমাণে বরফ এখানে আমাদের নর্মালে অতিরিক্ত পরিমাণে বরফ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ বরফ হয়ে গেছে। নর্মালে বরফের পরিমাণ বেশি হচ্ছে এবং কি ঠান্ডা কম হচ্ছে। তো আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো পুরো। আর ভিডিওটি আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন না। আর আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের ফ্রিজের এই যে সমস্যাগুলো হচ্ছে এই ফ্রিজগুলোর সমস্যা আপনাদের আইডিয়া নিতে পারবেন, ধারণা নিতে পারবেন। আপনারা নিজেরা কিছু কিছু সমস্যা আছে আপনারা নিজেরা সলভ করতে পারবেন। আর যদি নিজেরা না পারেন তাহলে সে টেকনিশিয়ানের মাধ্যমে ডেকে এনে আপনারা বলতে পারবেন যে আমার এই ফ্রিজটা এই সমস্যার কারণে হচ্ছে, তো আপনারা এটা সমাধান করতে পারবেন। তো দর্শক, একটি ফ্রিজে নর্মালি অতিরিক্ত বরফ হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তো এই কারণগুলো আপনাকে জানতে হবে। এই কারণগুলো যদি আপনি জানেন তাহলে বুঝতে পারবেন যে আমার ফ্রিজটা কিসের জন্য অতিরিক্ত বরফ হচ্ছে। নর্মালি বেশি পরিমাণে বরফ হচ্ছে, ঠান্ডা কমে যাচ্ছে। তো প্রথমে একটি স্যাম্পল কারণ আপনাদের আমি বলছি যে আপনাদের বাসা বাড়িতে যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, যারা ফ্রিজে আইসক্রিম ইউজ করে, কোল্ড ড্রিঙ্কস খায়, তারাও অনেক সময় দেখা যায় যে এই দ্রুত ঘন ঘন তারা এই বাচ্চারা কি করে এই দরজাটা ওপেন ক্লোজ করে। তারা তো বুঝতে পারে না যে ফ্রিজ খুললে কী হবে। তো তারা কী করে, তো ঘন এই নর্মালি ফ্রিজের দরজাটা ঘন খুলে এভাবে। অনেক সময় অনেক বাচ্চারা আছে এভাবে খেলা করে তারা ফ্রিজ খুলে খেলা করে। তখন কি হয়, আমাদের ভিতরে যে নর্মাল যে হালকা কুচি যে বরফটা আসার কথা, এই বরফটা কিন্তু গলে যায়। কারণ হলো কি, যে বাইরের যে পরিমাণ যে গরম বাতাসটা আমাদের ফ্রিজের ভিতরে তখন প্রবেশ করে। ঘন এই গরম বাতাস প্রবেশ করার কারণে আমাদের যে নর্মালি যে হালকা কুচি যে বরফটা থাকে, এই বরফটা কিন্তু অতি তাড়াতাড়ি গলে যাওয়ার পরে যে এই ধরনের পানির সৃষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই পানির সৃষ্টি হয়, এই পানির পরিমাণ অতিরিক্ত হয়ে যায়। তখন কি হয়, যখন আবার এই ফ্রিজটা যখন আবার কুলিং হয়, তখন কিন্তু আপনার এই পানিগুলো আবার আইজে পরিণত হয়ে যায়। তো তখন আইজে পরিণত হলে তখন কিন্তু আপনাদের ফ্রিজে দেখা যায় যে আইজের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। তো একটি কারণ হলো, তো আপনারা এটা খেয়াল রাখবেন যে বাচ্চারা যেন ঘন ফ্রিজটা না খোলে। ঘন ফ্রিজ খুললে কিন্তু তাহলে এই সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। 2 নম্বরে যে একটি কারণ আপনাদের বলে দিই। 2 নম্বরে যে সমস্যা হলো, আপনার ফ্রিজের যে গ্যাসকেটটা রয়েছে, রাবার গ্যাসকেটটা যে থাকে, এই গ্যাসকেটটা যদি আপনাদের কোনো জায়গায় ছিঁড়ে যায়, ফেটে যায় অথবা ব্যান্ড হয়ে যায়, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে। তখন কি হবে, যদি কোনো জায়গায় এই গ্যাসকেটটা এরকম চুপসে যায়, তাহলে কিন্তু এই আপনার এই এই ক্রসটা যে আছে, শীটের যে ক্রসটা আছে, এই আপার ক্রস আছে, এখানে দেখেন আপনারা মিডিয়াল ক্রস আছে, এই গ্যাসকেটগুলো কিন্তু এই জায়গা দিয়ে সুন্দর করে লেগে থাকে। এই শীটের সাথে এই রাবার গ্যাসকেটের ভিতরে যে ম্যাগনেটটা থাকে, এটা কিন্তু ম্যাগনেটিকের মাধ্যমে এটা লেগে যায়। যদি কোনো কারণ বশত যদি এই ম্যাগনেটটা যদি কোনো কাজ না করে, এরকম ব্যান্ড হয়ে থাকে, আপনারা খেয়াল করেন, ভালোভাবে খেয়াল করেন যে এরকম ব্যান্ড হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে একটা লিক অথবা গ্যাপের সৃষ্টি হয়। দেখতে পাচ্ছেন এই গ্যাপের সৃষ্টি হয়। এই গ্যাপটা যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হবে। তো ওই গ্যাপ দিয়ে বাইরের বাতাস ফ্রিজের ভিতরে প্রবেশ করবে, তখন কিন্তু আপনাদের ফ্রিজের ভিতরে ঠান্ডা কম হবে, এমনকি
বরফের পরিমাণ বেশি হয়ে যাবে। তো এটাকে অবশ্যই আপনার খেয়াল করতে হবে। তো এই ফ্রিজের ভিতরে যে সমস্যাটা আমি ফলো করছি সেটা হলো মূলত আমি মনে করি যে এটা গ্যাসকেটের কোনো একটা ফল্ট হয়ে গেছে। তো এই গ্যাসকেটটা কিন্তু অনেক, এখানে দেখছেন অনেক হার্ড হয়ে গেছে, গ্যাসকেটটা অনেক হার্ড এমনকি শক্ত হয়ে গেছে, অনেক পরিমাণে গ্যাসকেটটা শক্ত হয়ে গেছে। সেই শক্ত হওয়ার কারণে কিন্তু ভিতরে যে একটা ম্যাগনেট থাকে এর ভিতরে কিন্তু একটা, প্রত্যেকটার ভিতরে একটা করে ম্যাগনেট দেওয়া আছে। এই ম্যাগনেটটা কিন্তু দুর্বল হয়ে গেছে, প্লাস্টিকের কারণে ম্যাগনেটটা অনেক দুর্বল হয়ে গেছে, বেশি দিন ইউজ করার পরে ম্যাগনেটটা দুর্বল হয়েছে। তো এই ম্যাগনেটটার কারণে ম্যাগনেটটা কিন্তু এই জায়গা দিয়ে প্রপারলি ভালোভাবে আটকেতেছে না। যখন না আটকেতেছে তখন কিন্তু বাইরের যে বাতাসটা আছে সেটা কিন্তু ভিতরে প্রবেশ করতেছে, এইভাবে এসে ভিতরে প্রবেশ করতেছে। ভিতরে প্রবেশ করার কারণে আপনার ফ্রিজ কুলিং হচ্ছে, কিন্তু ওই বাতাসের কারণে ওইগুলো বরফ গলে যাচ্ছে এবং কি আবারও বরফ হচ্ছে, বরফ হয়ে আপনাদের এখানে বিশাল আকারের একটা বরফের সৃষ্টি হচ্ছে। তো অবশ্যই এই সমস্যা যদি থাকে, এই গ্যাসকেট যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনার যে কোম্পানি থেকে ফ্রিজ কিনেছেন তো এই ফ্রিজের কোম্পানিতে সার্ভিস সেন্টারে ফোন দেবেন, আমাকে বলবেন, ডিটেলস বলবেন যে আমার এই গ্যাসকেটটি নষ্ট হয়ে গেছে, ফ্রিজে এই সমস্যা হচ্ছে, আপনার এই গ্যাসকেটটি আমার চেঞ্জ করে দিয়ে যান। তাহলে কিন্তু তারা আসবে, আপনার বাড়িতে আসবে, ফ্রিজটি দেখবে, দেখার পর তারা একটি ব্যবস্থা নেবে। তো তারা এই গ্যাসকেটগুলো চেঞ্জ করে দিবে। তো অবশ্যই কিছু টাকা খরচ হবে আপনাদের। যদি ওয়ারেন্টি থাকে তাহলে ওয়ারেন্টির ভিতরে ওনারা চেঞ্জ করে দেবে, আর যদি ওয়ারেন্টি না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু টাকা তারা দাবি করবে, টাকা দিয়ে আপনাকে চেঞ্জ করে নিতে হবে। তাহলে আপনার এই ফ্রিজের এই সমস্যাটা আর থাকবে না। আরেকটি সমস্যা হলো কি, আপনাকে খেয়াল করতে হবে আরেকটি সমস্যা, ফ্রিজের যে পাওয়ার পজিশন থাকে, অর্থাৎ আমরা এটাকে আমাদের ভাষায় থার্মোস্টেট বলি। এই থার্মোস্টেট কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই থার্মোস্টেটটি আপনাকে সিজন ওয়াইজ এটি সেটিং করে নিতে হবে, অর্থাৎ গরমে একভাবে সেটিং করতে হবে, শীতের কালে একভাবে সেটিং করতে হবে। শীতের সময় আমাদের বাইরের টেম্পারেচার অনেকটা কম থাকে এবং আউটের যে অনেক শীত থাকে, এই কারণে আমাদের ফ্রিজের কিন্তু তেমন কোনো লোড পড়ে না। সেক্ষেত্রে কিন্তু আমাদের ফ্রিজের ভিতরে ঠান্ডাটাও কম লাগে। আর গরমের দিনে কিন্তু বাইরের টেম্পারেচার বেশি থাকার কারণে আমাদের ফ্রিজটা কিন্তু অনেক বেশি পরিমাণে চলে, এমনকি লোডটা বেশি নেয়। সেক্ষেত্রে শীতের সময় যদি হয়, আপনাকে অবশ্যই ফ্রিজটাকে 2 অথবা 3-এর মাঝামাঝিভাবে রাখতে হবে। তাহলে আপনারা শীতের সময় আপনাদের ফ্রিজের পারফরমেন্স খুব ভালো পাবেন। এমনকি অনুরূপ গরমের সময় এটাকে আবার আপনাকে পরিবর্তন করে নিতে হবে। তো গরমের সময় আপনার ফ্রিজে লোডটা বেশি থাকে, মাছ মাংসটা বেশি থাকলে, তো আপনাকে অবশ্যই গরমের সময় আপনাকে 5 অথবা 6-এর মধ্যে আপনাকে থার্মোস্ট্যাটটা সেটিং করতে হবে। তাহলে কিন্তু আপনি গরমের মধ্যে আপনার এই বাড়তি যে সমস্যাটা থাকে, ফ্রিজের কুলিংয়ে যে সমস্যাটা থাকে, ফ্রিজে ঠান্ডা কম হচ্ছে অথবা বরফ বেশি হচ্ছে, এই ধরনের সমস্যাটা আপনার থাকবে না। তো আপনারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন, আপনার থার্মোস্ট্যাটটি সুন্দর করে সেটিং করে নেবেন। আর থার্মোস্ট্যাট সেটিং করার সময় অবশ্যই আপনাকে প্রথমে এইভাবে ধীরে ধীরে জিরোতে আসতে হবে। জিরোতে আসার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার কম্প্রেসরটি যখন বন্ধ হবে তখন কিন্তু আপনাকে আবারও এই ধীরে ধীরে বন্ধ হয়ে গেলে তখন আপনাকে সেটিংটি দিয়ে দিতে হবে। দিয়ে দিলে একটু পরে আপনার কম্প্রেসরটি রানিং হবে। তো এইভাবে আপনারা এটি সেটিং করে নেবেন, তাহলে বেশি আইজ হওয়ার সমস্যাটাও থাকবে না। অথবা অনেকে সময় দেখা যায় যে থার্মোস্টেট পজিশন অনেক বেশি দিয়ে রাখে, শীতের সিজনে আসছে কিন্তু থার্মোস্টেট পজিশন 6 থেকে 7 দিয়ে রাখছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই বেশি আইজের এই সমস্যাটা দেখা দিবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়ালটা করলে এই সমস্যা আপনারা সমাধান করতে পারবেন। তো দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর ভিডিওটির যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কি ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। তো আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমার ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।